আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি নাক ডাকা বন্ধ করার অ্যান্টি স্নোরিং ডিভাইস, 2-in-1 অ্যান্টি স্নোরিং ডিভাইস বা এয়ার পিউরিফায়ার। তো এটা অ্যান্টি স্নোরিং অর্থাৎ 2-in-1 কেন? আপনার নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করবে, পাশাপাশি এটা নাকের পলিপাসের জন্য কিন্তু কাজ করে। এটা যদি আপনি নাকের দুইটা ফুটাতে যদি ঢুকাই যদি ঘুমান, তাহলে হবে কি, এখানে কিন্তু আপনার বাতাস ঢুকার ব্যবস্থা আছে। এদিক দিয়ে আপনার বাতাস ঢুকবে, এদিক দিয়ে পিউরিফাই হয়ে বের হয়ে যাবে। এটা দিয়ে কিন্তু আপনার নাক ডাকার রোগ সেটা কিন্তু নির্মূল করবে না। নাক ডাকার সমস্যা এটা আপনার চিকিৎসকের কাছে যাবেন, ওনারা সমাধান করবে, কিন্তু এটি আপনার শুধু সেই দিনের জন্য শব্দটাকে সাইলেন্ট করবে যেদিন আপনি নাকে দিয়ে ঘুমাবেন। ঘুমানোর সময় যারা নাক ডাকেন তাদের জন্য কিন্তু এটা খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। এটি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।